Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel Healthology. আমাদের আজকের বিষয় হচ্ছে 2 মিনিটে হেঁচকি বন্ধ করার সহজ কিছু উপায়। তো চলুন ভিউয়ার্স, আমরা উপায়গুলো জেনে আসি। অনবরত হেঁচকি হচ্ছে, এটা বেশ বিব্রতকর নয় কি? আর এই বিব্রতকর অবস্থায় পড়েনি এমন কাউকে খুঁজে পাওয়া বেশ কঠিন, অথচ এটা তাড়ানো বেশ কঠিন। অনেকেই জানে না কখন এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে, কিন্তু হেঁচকির মতো বিব্রতকর সমস্যার সমাধান হতে পারে মাত্র 2 মিনিটে। অবশ্যই তা সম্ভব। তো চলুন ভিউয়ার্স, জেনে আসি হেঁচকি থামানোর সহজ 9 উপায়। নাম্বার 1, জিহ্বা টেনে ধরে রাখুন। শুনতে এটা বেশ অদ্ভুত হলেও এটা কিন্তু বেশ কার্যকর। অনবরত হেঁচকি হলে জিহ্বা বের করে আঙ্গুল দিয়ে টেনে ধরে রাখুন কিছুক্ষণ, হেঁচকি থেমে যাবে। নাম্বার 2, 1 চামচ পিনাট বাটার। পিনাট বাটার এমনিতেই খেতে বেশ ভালো, তাই হেঁচকি উঠলে দেরি না করে ঝটপট 1 চামচ পিনাট বাটার খেয়ে নিতে হবে, হেঁচকি থেমে যাবে। নাম্বার 3, 1 চামচ চিনি। ওজন কমাতে আপনি চিনি থেকে দূরে থাকলেও অনবরত হেঁচকি উঠলে 1 চামচ চিনি খেতে দেরি করবেন না যেন। এই 1 চামচ চিনি আপনাকে অনবরত হেঁচকির যন্ত্রণা থেকে মুক্তি দিতে সক্ষম। নাম্বার 4, কানে আঙ্গুল দিয়ে রাখুন। 2 কানের ফুটায় আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখুন কিছুক্ষণ, তবে অতিরিক্ত জোরে চেপে ধরবেন না। এভাবেই কিছুক্ষণ রাখুন, দেখবেন হেঁচকি থেমে গেছে। নাম্বার 5, পানি পান বা গার্গল। বড় 1 গ্লাসে পানি পান করুন অথবা গার্গল করার চেষ্টা করুন, হেঁচকি থামাতে চমৎকার কাজে দেবে। নাম্বার 6, নিঃশ্বাস আটকে রাখা। বড় 1 নিঃশ্বাস নিন এবং যতক্ষণ সম্ভব তা আটকে রাখার চেষ্টা করুন। সেই সঙ্গে নাক চেপে রাখতে ভুলবেন না, যাতে বাতাস বেরিয়ে যেতে না পারে। নাম্বার 7, নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা। নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন, কেননা আপনি ভয় পেলে তা আপনার নার্ভগুলোকেও চমকে দেয়, আর সে কারণে হেঁচকি থেমে যাবে। নাম্বার 8, একটি কাগজের ব্যাগে শ্বাস প্রশ্বাস নিন। একটি কাগজের ব্যাগ নিন এবং তাতে মুখ রেখে শ্বাস প্রশ্বাস নিন। এতে আপনার রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায় এবং সেই সঙ্গে এটি হেঁচকি থামাতেও দারুণভাবে কাজে লাগে। আর সেই সঙ্গে এটি হেঁচকি থামাতেও দারুণভাবে কাজ করে। নাম্বার 9, শেষ উপায়, একটি অ্যান্টাসিড ট্যাবলেট। এত কিছু করার পরও যদি আপনার হেঁচকি থামতে না চায়, তবে শেষ উপায় হলো একটি অ্যান্টাসিড ট্যাবলেট, কেননা এতে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা আপনার নার্ভগুলোকে শান্ত করে, ফলে হেঁচকি থেমে যায় আপনা আপনি। তো ভিউয়ার্স, সবশেষে বলাই যায় হেঁচকি উঠলে আর মোটেই বিব্রত হতে হবে না, কেননা চট জলদি হেঁচকি থামানোর সহজ উপায়গুলো তো আপনার জানাই হয়ে গেল। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট পেতে আমাদের চ্যানেল হেলথোলজির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।